হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল। আমরা ডুয়ার্সের পথে ফুলবাড়ির ফুলবাড়ি হয়ে তারপরে ডুয়ার্স যাব। তো যাওয়ার পথে চা বাগান দেখে ভিউটা তোমাদের সামনে তুলে ধরলাম। এই যে আমাদের টিআইসি রুমস, একদিনের জন্য নাইট স্টে করলাম। কালকে আমরা শিলিগুড়ির পথে যাব, কালকে ডুয়ার্স যাচ্ছি। আজকে সকাল থেকে নবদ্বীপ থেকে এত দূর এসেছি, 4:30 থেকে মোটামুটি 4:30 সময় এখানে পৌঁছেছি। তো ভালো টায়ার্ড মোটামুটি হয়েছে, তবে বলবো যে গাড়িতে খুব একটা টায়ার্ডনেস হয়নি। তবুও যেহেতু বুক করা হয়ে গেছিলো অনেকটাই পথ, যার জন্য এখানে আজকে নাইট স্টে করব। যেখানে আমরা স্টে করেছিলাম সেখানে আশেপাশে দেখো কি সুন্দর প্যান্ডেল হয়েছে। তো ভাবলাম যে সন্ধেবেলাটা কি করব, আমি আর আমার হাজব্যান্ড মিলে একটু বেরিয়ে গেলাম আশেপাশে একটু এই ঠাকুর দেখতে। তো টায়ার্ড ছিলাম ঠিক আছে, কিন্তু তাও মনে হলো যে এখানে এসছি যখন ফুলবাড়িতে, তো একটুখানি ঠাকুরটা দেখবো না। যাই হোক, এখানে এসে দুজনে মিলে একটু ঘুরু করে আমরা আবার আমাদের যে হোটেলটা নিয়েছিলাম সেখানে ফিরে গেলাম, কারণ পরের দিনকে আমাদের আবার ডুয়ার্সে যেতে হবে সকালবেলা। তো অনেক রাত হয়েছে, এবার ব্যাক করব। এই যে আমাদের সপ্তমী মাকে দেখো, প্যান্ডেলটা, ফুলবাড়ির প্যান্ডেলটা বেশ সুন্দর হয়েছে। একটু পরেই, বেশিক্ষণের জন্য আসেনি, একটু পরেই আমরা ব্যাক করব। তো দেখা যাক রাত্রিবেলা ডিনারে কি হবে। ভেতর ইন্টেরিয়রটা এত সুন্দর করেছে, বলার কথা না, ভীষণ সুন্দর ভেতরটা। দেখো ভেতরে যে ডেকোরেশনটা করেছে, জুট দিয়ে, বাঁশ দিয়ে, ফুলের ঝাড়টা খুব সুন্দর, লাইটগুলো দেখো ভীষণ সুন্দর লাগছে। এবার আমরা বেরিয়ে আসছি, আর ভালো লাগছে না। ওই চত্বরে দুটোই প্যান্ডেলই ছিল। তো বাই গাইস, লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট, ভালো লাগলে শেয়ার করো।